আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাট সদর উপজেলার কুলাঘাট বাজার সংলগ্ন মিজানুর রহমান ভাইয়ের একটি গরুর খামারে। দর্শক, তিনি একজন ব্যবসায়ী মানুষ। তার ব্যবসার পাশাপাশি মিজান ভাই এবং তার স্ত্রী দুজন মিলে একটি গরুর খামার তৈরি করেছেন এবং এখানে এখন মোটামুটি 12-14টা গরু রয়েছে এবং একটি বড় মোটাতাজাকরণের ষাঁড় গরু রয়েছে, যেটির ওজন প্রায় 25 মণ হবে। তো আমরা আজকে এই উদ্যোক্তা মিজান ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তারা কেন গরু পালনে আসলেন, কিভাবে গরু পালন করতেছেন, এই গরুর খামার থেকে কতটা প্রফিট নিয়ে আসা সম্ভব, সার্বক্ষণিক যে কাজগুলো রয়েছে কিভাবে এই কাজগুলো হচ্ছে, এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা উদ্যোক্তা মিজান ভাইয়ের সঙ্গে কথা বলি এবং বিস্তারিত বিষয় তার কাছ থেকে জানার চেষ্টা করি। চলুন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাবি আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি শুরুতে ভাইয়ের কাছ থেকে জানতে চাই, আসলে এই খামার কত বছর? আমার খামারের বয়স প্রায় 7 বছরের মতো চলছে। আপনি পেশায় কি করতেছেন? মূলত আমার পোল্ট্রি ফিডের দোকান আছে, পোল্ট্রি ডেয়ারি, পাশাপাশি আমার খামার আছে, এই তো এইগুলোই। আচ্ছা, এই যে 7 বছর আগে গরুর খামার শুরু করা, কিভাবে শুরু হলো খামারটি? প্রথমে আমি ষাঁড় গরু দিয়ে শুরু করছিলাম। প্রথমে 5টা ষাঁড় গরু কিনছিলাম, কেনার পরে তারপরে ওইটাতে মোটামুটি আমার একটু লস আসছিল, হলো গিয়ে খাদ্য খরচ আর যে হিসেবে গরুর বাজার ছিল সেই হিসেবে লস হয়েছিল। লস হওয়ার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে তাহলে তো ষাঁড় গরু ওইভাবে আর লালন পালন করা যাবে না। পরে আমি আসলাম হচ্ছে আপনার গাভীতে আসার পরে আমি শুধু 2টা গরু কিনছিলাম। 2টা গরু কেনার পরে 2টা গরুর থেকে এখন মোটামুটি আমার এই ঘরে প্রায় 13-14টার মতো গরু হয়েছে। তার মধ্যে কিছু বিক্রি করছে আর বাকিগুলো আছে। এখন সর্বমোট কয়টি আছে? এখন আছে আমার কাছে বাছুর আর সবসহ 8টা। বিশাল বড় একটি এড়ে গরু দেখতে পাচ্ছি, এটি কি এই খামারের না? না, এটাও আমার বাড়ির গাভীর বাছুর, বাড়ির গাভীর থেকে এটা আসছে। আচ্ছা, এটি সম্পর্কে বিস্তারিত জানবো পরে। এখানে যে প্রথম যে গাভীটি থেকে আপনার গরু শুরু, যে 2টা গরু দিয়ে খামার শুরু, সেই গাভীগুলো কি আছে এখনো? প্রথম যে 2টা গাভী কিনছিলাম ওই 2টা গাভী নাই আমার, এখন বিক্রি করছি আমি। আর ওই প্রথম যে বাছুরটা আমার খামারে আসি, প্রথম যে বাছুরটা হয়েছে ওই বাছুরটা আছে। ওই বাছুরের থেকে এখন আমার মোটামুটি এই গরুগুলা, ওইটার থেকে এই যে আমার এই বড় ষাঁড়টা, তারপরে ওই যে ওই পাশে ওই গাভী 2টা, হ্যাঁ ওই মাঝেরটা। তার মানে এটারে বাছুর কয়টা হয়েছে? ওটার বাছুর এখন আমার ঘরে আছে মোটামুটি এই 7টা সহ 4টা। কোন জাত এটা? জাত এগুলা হলস্টেইন ফ্রিজিয়ান বীজ তো দিয়ে যায় আমাদের এখানে, যে ওই যে এআই কর্মীরা আছে ওরাই তো দিয়ে যায় বীজ মূলত। এখন ওরা তো বলে যে বিভিন্ন কোম্পানির, যেমন বাকের আছে, তারপরে আমেরিকান ডেয়ারি আছে, তারপরে হচ্ছে আপনার হিজাবের আছে। ওরা বলে যে হলস্টেইন ফ্রিজিয়ান, ওই হিসাব করে আমরা ওই বিশ্বাস করেই নেই আর কি। 2 মাস পরে যে হিটটা আসে ওই হিটটাতে আমরা বীজ দেই। এতে যদি গরুর ভালো থাকলেও ভিতরে সব অবস্থা ভালো থাকে তাহলে কনসেপ্ট করে, আর নাহলে অনেক সময় 2-1বার মিস হয়। 2-1বার মিস হওয়ার পরে আবার কনসেপ্ট করে। আমার এখানে খামারে মানে কনসেপ্ট নিয়ে কোনো ঝামেলা হয়নি এ পর্যন্ত আর কি। এখন জানতে চাই, এই খামারটি দেখাশোনা করে কে? আপনি তো ব্যবসার কাজে। সকালবেলা আমি কিছুটা হেল্প করি আর বাকি সময়টা আমার ওয়াইফ আছে, এই মোটামুটি দেখাশোনা করে। সারাদিন আর কি বলা চলে যে এই যাবতীয় কাজ এখানকার পরিচালনা করার দায়িত্ব এই থাকে, আর আমি তো পরের দোকানে যাই, এই অবস্থায় আছে। আপনি এই যে খামারে আসা ভাই তো বলছে যে 7 বছর থেকে এই খামার করে আসতেছেন, তো আপনি এটাতে কিভাবে সম্পৃক্ত হলেন আমাদের যদি একটু বলতেন। সম্পৃক্ত বলতে আসতাম, আগে কাজের লোক ছিল, মাঝে মাঝে আসতো না। আমি একটু একটু করে যাওয়া আসা করতে করতে কখনো দেখা যায় লোক আসেই না, আমি করছি, আমি একটু সময় দেই। আর এখন মনে হয় যে করতে করতে এরকম হয়েছে আমি করতে পারবো। আমাদের একটু বলবেন সকাল থেকে সন্ধ্যা এই খামারে কি কি কাজ থাকে এবং কিভাবে এই কাজগুলো করানো হয়? সকালবেলায় তো এসে একটু দেখাশোনা করি, সাথে যেদিন পারি একটু মহিলা টয়লা নিয়ে একটু আমি ওদের সাথে হেল্প করি। খাবার দিতে হয়, গোসল টোসল করানো লাগে, এগুলোই আর কি। আবার দুপুরে এসে খেতে দিতে হয়। আবার মাঝে মাঝে একটু আসা লাগে, দেখা লাগে, গোবর টোবরগুলো একটু সাইড সুইট করে নেওয়া লাগে। এখন কি কোনো গাভী দুধ দিচ্ছে? হ্যাঁ, দুধ দিচ্ছে। কয়টা গাভী দুধ দিচ্ছে? গাভী দুধ দিচ্ছে 3টা। কিরকম দুধ আসে প্রতি? এই তো 40 লিটারের মতো হচ্ছে। আমাদের একটু শুরুর দিক থেকে বলবেন, আসলে গাভী পালনের ক্ষেত্রে কি কি ব্যবস্থাপনা গ্রহণ করেছেন আপনি, বা কিভাবে এই কাজগুলো করা হয়েছে? ব্যবস্থাপনার মধ্যে সঠিক পরিচর্যাটাই আসল। আপনার সঠিকভাবে পরিচর্যা করতে হবে আর এদেরকে দেখাশোনা করতে হবে, মানে এদের যত্নটাই মূলত মেন। এদের হচ্ছে গিয়ে খাবার তো
টাইম দিতেই হবে। আর মেন হচ্ছে যত্নটা, আপনি যদি যত্ন নিতে না পারেন তাহলে আপনি গরুর খামারে সাকসেস হবেন না। আচ্ছা, এই যে এখন 3 বেলা দিনে খাবার দিচ্ছেন, এই খামারে কীরকম খাদ্য খরচে কীরকম খরচ হয়ে যায়? সব কিছুরই তো দামটা বেশি, যেমন খড়ের দামটা আগের তুলনায় অনেক বেশি। আমাদের খড়টাতেই এখন মোটামুটিভাবে মেন খরচটা পড়ে। তারপর দানাদার খাদ্য যেগুলো আমরা দেই, ডালের ভুসি, গমের ভুসি, তারপরে হচ্ছে আপনার রেডি ফিড, এগুলো তো অনেক খরচ এখন। তারপরেও মোটামুটি মনে করেন যে প্রতিদিন আমার খামারে 3000 টাকা প্লাস হয় খরচ আর কি, সব মিলায়। এখন দুধ দিচ্ছে 40 লিটার, তো সেই খরচে কি খামার চালা সম্ভব? দিয়ে খামার তো লস হয়। আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে এই অবস্থায় খামার কিভাবে চালাচ্ছে? এই অবস্থায় চলতেছে, বাইরে থেকে সাপোর্ট দেওয়া লাগে। আর ওই হয়তো বা দুধ বিক্রি করে তো হচ্ছে না, ওই দুধ বিক্রি করার টাকাটা মনে করেন এখানে যাচ্ছে। আর ওই যে বাছুরগুলো বড় হচ্ছে, যেমন এই সারটা আমার বাড়ির, হ্যাঁ, এই সারটা যদি আমি বিক্রি করি তাহলে এখান থেকে কিছু টাকা আসবে। এইভাবে আর কি সমান সমান হয়। আর শেষে যা কিছু যদি গরুগুলো বিক্রি করা যায় ওইটাতে একটা লাভ থাকে, কিন্তু দুধ আর খাদ্য হিসাব করলে এখন কোনো লাভ হয় না। এই শেডটি কয়টি গরুর জন্য করা হয়েছে? এই শেডে আমার মোটামুটি 15টা গরু ধরবে। কত স্কোয়ার ফিটে শেড করা হয়েছে গরু রাখার জন্য, এবং এই যে খাবারের পাত্রটি দিয়েছেন এটা কীভাবে করা হয়েছে, আমাদের এই বিষয়ে কিছু বলবেন? শেডটা হচ্ছে লম্বায় 55 ফিট আর পোস্টে আছে প্রায় 27 ফিট। গরু রাখার জন্য এইটা আছে আমার হচ্ছে 13 ফিটের মতো। খাবার যে চারিটা আছে ওইটা আমি মোটামুটি একভাবে লম্বায় করছি, ওখানে কোনো পার্টিশন দেয়নি। এই কারণে পার্টিশন দেয়নি যে পরিষ্কার করার সময় এইটা হলে আমার সুবিধা হয়। আর যখন পার্টিশন থাকতো তখন হতো ওই একটা টুকরা টুকরা করে পরিষ্কার করা লাগে, তো এটা একটু সময়ের ব্যাপার। এই জন্য আমি একবারে লম্বায় করছি। যেহেতু গরু আমার এই সারটা আর বাদবাকিগুলো সব গাভী, খাবার ওই একভাবেই দেওয়া হয়, ওই জন্য আমার লম্বাটাই সুবিধা হয়েছে। গবাদি পশু পালনের ক্ষেত্রে কোনো রোগ ব্যাধি বা এই বিষয়ে কিছু বলেন? আর রোগ ব্যাধির ঝামেলা থাকে, যেমন এফএমডি, যেমন খুরা রোগের প্রাদুর্ভাবটা বেশি এখন, ওটা মোটামুটি সারা বছরই হচ্ছে। আর মাঝখানে একটা লাম্পির সমস্যা গেছিল, যদিও লাম্পির কোনো ভ্যাকসিন এখন আমরা পাইনি, তবে খুরা রোগের ভ্যাকসিন আছে। ভ্যাকসিন দেওয়া হলে কিছুটা নিরাময় পাওয়া যায়। আমার খামারে তেমন মূলত রোগ ব্যাধি এই ধরনের সমস্যা করেনি এ পর্যন্ত। আপু, আপনার কাছ থেকে এখন জানতে চাবো, এখানে আমরা কিছু তিতির পাখি দেখেছি, তো এই বিষয়ে আপনি কি বলবেন? এটা আবার কেন খামারের মধ্যে পালন করা? এইটা শখের বশেই করা হচ্ছে। এই ছিল, তিতির পাখি আছে, এখন আছে 8টা। এগুলো কি ডিম দিচ্ছে? ডিম দেয়নি, এই যে গরমের সময় কি দিবে। আচ্ছা, এই তিতির পাখিগুলোকে কিভাবে দেখাশোনা হচ্ছে, খাবার দিতে হয় কিভাবে? ব্রয়লার ফিট একটু দিতে হয়, বাঁধাকপিটা দেখবে সবজি সিজনে একটু সবজি টবজি দিলে খাবে, ঘাস দেওয়া যায়, পানি 3 বেলা এইভাবে খাবার দিতে হয়, সকালবেলা, দুপুরে। ভাই, আপনি আমাদের একটু বলবেন, এত সুন্দর একটি এড়ে গরু করা, এটা কত বছর হলো এর বয়স? 28-29 মাসের মতো চলছে। এটাকে ছোট থেকে এই পর্যন্ত নিয়ে আসায় কি কি কাজ করতে হয়েছে, কোন ধরনের ব্যবস্থাপনায় রেখেছেন, কি কি খাদ্য খাওয়ালেন, কি কি পরিচর্যা করছেন, এই বিষয়গুলো আমাদের একটু বলবেন। স্বাভাবিক যে খাবার তাই খায়, স্বাভাবিক আপনার হচ্ছে গমের ভুসি, ডালের ভুসি, আর্টিফিশিয়াল কিছু এর মধ্যে নাই। আর্টিফিশিয়াল খাবার একে দেওয়া হয় না, আর কিছু কাঁচা ঘাস দেওয়া হয় আর খড় দেওয়া হয়। এগুলোতে কোনো ভ্যাকসিনের দিতে হয় কিনা? হ্যাঁ, ভ্যাকসিন তো অবশ্যই দিতে হবে। আপনার ওই যে এফএমডি ভ্যাকসিনটা আমরা দেই, তরকা দিতে হয়, বাবলা দিতে হয়, তো আপনার আর্টিফিশিয়াল আর কিছু দেওয়া হয় না। এটার ওজন কিরকম হয়েছে এখন? না, আমার ধারণা তো গোস্তই 25 মণ আছে। এই যে 28-29 মাস হয়ে গেছে, এই পর্যন্ত হিসাব করা আছে কিনা যে এটার পিছনে কিরকম খরচ হয়ে গেছে? ওইভাবে তো ব্যয় হিসাব করা হয়নি। বাড়ির ওই গাভীগুলো আছে ওগুলোর সাথেই খাচ্ছে, তারপরেও একটা হিসাব যে প্রতিদিন 500 টাকা প্লাস খরচ হয় পিছনে। তো এটা কি বিক্রি হবে কবে? এটা চিন্তা ভাবনা আছে, আমি সামনে কোরবানিতে বিক্রি করবো। তো কিরকম আশা করতেছেন, এটার বাজার মূল্য কিরকম হবে, বা আপনার তো দিন ধরে এটাকে লালন পালন করা, কিরকম আশা করতেছেন এখান থেকে? এটা লোকাল বাজারে তো ওইভাবে আমাদের এখানে এটাকে দাম দেবে না, কিংবা দাম পাবো না, যেহেতু আমাদের এখানে গ্রাম এলাকা। তা এটাকে আমি ছোট থেকে অনেক কষ্ট করে লালন পালন করছি। এটাকে প্রতি মানে একটা শখের বশেই বলা চলে, আবার অনেক কষ্ট শ্রমও দেওয়া হয়েছে, খরচও হয়েছে। তা সেই হিসেবে আমি মোটামুটি একটা আশা করতেছি যে 8 থেকে 10 লাখ টাকার মধ্যে গরুটা বিক্রি করতে পারলে আমার একটা হতো আর কি। মোটামুটি এই পর্যন্ত এই খামারে কত টাকা ইনভেস্ট করা আছে? এই পর্যন্ত 20 লাখ টাকা প্লাস হবে। যে গরুগুলো আছে সেগুলো কি সেই পরিমাণ অর্থ আছে এখানে? না, এর আগে আমি কিছু গরু বিক্রি করছি। তো কি পরিমাণ গরু বিক্রি করা হয়েছে? মূলধন আমার আগেই উঠে আসছে, এখন যেগুলো আছে আর কি আমার প্রফিটের থেকেই আছে। তো এই খামারে তো আরো গরু রয়েছে, অন্যান্য যে গরুগুলো রয়েছে, এই খামার কি আরো বাড়ানো হবে ভবিষ্যতে? ভবিষ্যতে আমার পরিকল্পনা আছে যে আমি, যদিও গরুর খামার এখন লস প্রজেক্ট, খরচের তুলনায় ব্যয় যে হয় ওইভাবে আয় আসে না, কিন্তু আমি আমার আশেপাশে লোকজনের দুধের চাহিদাটা পূরণ করার জন্য কিছুটা আমি চেষ্টা করব যে আমি প্রায় 50টার মতো একটা গরু করার, বড় খামার করার চিন্তা ভাবনা আছে। তো আপনি তো একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসার পাশাপাশি এই খামার করতেছেন, পাশাপাশি আপু এটাতে সময় দিচ্ছে। আমাদের দেশে অনেক উদ্যোক্তা ভাইরা এই ধরনের ডেইরি সেক্টরে আসতে চায়, তারা এই কাজগুলো করতে চায়। আমরা জানি যে গরুর খামার যদিও
অনেকেই বলে যে লস প্রজেক্ট, আবার বছর শেষে এখান থেকে একটা মোটা অঙ্কের মুনাফাও পাওয়া যায়। তো এই দৃষ্টিকোণ থেকে আপনি কি বলবেন, আসলে ডেইরি খামার বা মোটা তাজাকরণ যেটাই হোক, এ ধরনের খামারে আসা যায় কিনা বা এটা অর্থনৈতিকভাবে পরিবারকে সাপোর্ট দিতে পারে কিনা, এই বিষয়ে আমাদের যদি কিছু বলেন। আপনার গরু খামার করতে গেলে আপনার প্রথম অবস্থায় কিছু বার্ডের সাপোর্ট লাগবে, কিছু টাকা পয়সা ইনভেস্ট করতে হবে এবং ইনভেস্টগুলো অনেক বেশি বলা চলে। যদি আপনি নতুন অবস্থায় একটা গাভী কিনতে চান, একটা ভালো মানের গাভী কিনতে গেলে 2 লাখ 3 লাখ 4 লাখ এরকম টাকা লাগবে। আর সর্বোচ্চ বড় কথা হলো আপনি যদি নিজে খামার পরিচর্যা করতে পারেন তাহলে আপনার গরুর খামার করা যাবে। আর যদি নিজে না পারেন যে না আমি মানুষ দিয়ে সব করাবো, আমি থাকি না, আমি বাইরে ব্যস্ত থাকি, তাহলে আপনার গরুর খামার করার দরকার নেই, আপনার গরুর খামার আপনার হবে না। আমরা আপুর কাছ থেকে একটু জানতে চাই, সংসারের পাশাপাশি মেয়েদের জন্য এটা ভালো খারাপ না, সংসারে অনেকটা সেভ করা হচ্ছে। আমরা নিজে থাকলাম করলাম, সংসারের হাজব্যান্ডকে কিছু আমরা করে দিতে পারছি। ভাই এবং ভাবি আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। এত সুন্দর একটি খামার করেছেন এবং এই বছরে কোরবানির জন্য যে ষাঁড় গরুটি তৈরি করেছেন, আমরা আশা ব্যক্ত রাখি যে লক্ষ্য নিয়ে এটি করা, সেই আশা যেন পূরণ হয়, এই আশা ব্যক্ত রেখে আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা কথা বলেছি মিজানুর রহমান ভাইয়ের সঙ্গে এবং ভাবিও এই খামারে সময় দিচ্ছেন। আলহামদুলিল্লাহ সুন্দর একটি পারিবারিক খামার তৈরি করেছেন, এখানে সংসারের কাজের পাশাপাশি এবং মিজান ভাই ব্যবসা করতেছেন, ব্যবসার পাশাপাশি এই খামারের সময় দিয়ে। আমাদের দেশে যেহেতু দুধটা বাজারজাতকরণের সুবিধাজনক ব্যবস্থা নেই বিধায় কিন্তু অনেক খামারিরা বলে যে আমরা এটি লস করতেছি, কিন্তু বছর শেষে এর লভ্যাংশ হচ্ছে একটি বাছুর, তারপরে মোটা তাজাকরণের সার থাকলে এগুলো, অর্থাৎ খামার চালাতে গেলে আপনার ডেইরি সেক্টরে যে আসে সেটা দিয়ে খামার শেষ, বাড়তি মুনাফা হচ্ছে বাছুরগুলো, বছর শেষে এখান থেকে একটা মোটা অঙ্কের প্রফিট আসে, সেটি দিয়ে খামারিরা কিন্তু এখন খামারগুলোকে টিকিয়ে রেখেছে। তো আমরা গরুর খামার এবং এই মোটা তাজাকরণের সার নিয়ে ভাই এবং ভাবির কাছে জানার চেষ্টা করেছি, তারা কীভাবে এই কাজগুলো করতেছেন, বছর শেষে এটা থেকে কীরকম প্রফিট আসে, এই বিষয়গুলো জানার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, এই ছিল গাভীর খামার নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন, আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।